হ্যালো সবাইকে, আজকে আমাদের বাড়িতে এসেছে এই নতুন অতিথি। বলো তো দেখি এই গাছটার নাম কি? আমার ইউটিউব ফ্যামিলিরা কারা কারা গাছ চেনো দেখি দেখি কমেন্ট করো। টিকটিক 1, টিকটিক 2, টিকটিক 3। যদি কমেন্ট করতে পারো তাহলে বুঝবো যে তোমরা গাছ চেনো। নাও তোমাদের একটা হিন্টস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা লেবু গাছ, কিন্তু কি লেবু গাছ সেটা তোমাদেরকে কমেন্ট করতে হবে। আর দেখো এটার সাথে আমি একটা লম্বা লাঠি দিয়ে দিয়েছি যাতে এটা খুব ভালো করে বড় হতে পারে। দেখি দেখি তোমরা কমেন্ট করে বলো তো এটা কি গাছ। আর তোমরা যদি গাছপ্রেমী হও তাহলে আমার পেজটা ফলো করে রাখতে পারো, কারণ আমার পেজে নতুনত্ব অনেক ধরনের গাছ তোমরা দেখতে পারবে।